প্রিয় ছাত্রছাত্রী সবাইকে আমার চ্যানেলে ওয়েলকাম। তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস 3 এর ইংরাজি পাঠ্যপুস্তকের লেসন 5 লিটল রেইনড্রপস এই কবিতাটির 12 নম্বর অ্যাক্টিভিটি সলভ করব। তো এই অ্যাক্টিভিটিতে একটি গল্প দিয়েছে, দ্য টেইলর বার্ড অ্যান্ড দ্য ফার্মার। টেইলর মানে টুনটুনি পাখিকে টেইলর বার্ড মানে দর্জি পাখি বলা হয়, অ্যান্ড দ্য ফার্মার কৃষক। তো টুনটুনি পাখি এবং কৃষকের গল্পটি আমরা আজকে পড়ব। ওয়ান্স এ টেইলর বার্ড বিল্ট এ নেস্ট অন এ স্মল প্ল্যান্ট ইন এ প্যাডি ফিল্ড। তো ওয়ান্স মানে একদা একটি টুনটুনি পাখি বিল্ট এ নেস্ট একটি বাসা তৈরি করলো। নেস্ট মানে পাখির বাসা। অন এ স্মল প্ল্যান্ট ইন এ প্যাডি ফিল্ড, এবং বাসা কোথায় তৈরি করলো? ছোট্ট ধান খেতে। প্যাডি ফিল্ড, প্যাডি মানে ধান ক্ষেত, প্যাডি ফিল্ড। শি লিভড ইন দ্য নেস্ট উইথ হার ইয়ং ওয়ান্স, এবং সে এই ছোট্ট ধান খেতে তার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বাস করে। ইট ওয়াজ আর্লি অ্যাটাম, এটা ছিল অ্যাটাম মানে শরৎকালের প্রারম্ভ। দ্য ক্রপস স্টার্টেড টু রিপেন, তখন ক্রপস এই ফসলগুলো বা ধানগুলো পাকতে আরম্ভ করেছে। সুন ইট উড বি টাইম টু হারভেস্ট দ্য ক্রপস, শীঘ্রই এই ক্রপস মানে এই ফসলগুলো কাটতে হবে বা কাটা হবে। ওয়ান ডে দ্য ফার্মার অ্যান্ড হিজ ওয়াইফ কেম টু দ্য প্যাডি ফিল্ড। তো একদিন ফার্মার মানে কৃষক এবং তার স্ত্রী এই ধান খেতে আসলো। দ্য ফার্মার সেড টু হিজ ওয়াইফ, এবং কৃষক তার স্ত্রীকে বলল, ফার্মার মানে কৃষক, ওয়াইফ মানে স্ত্রী, টুমোরো আই উইল গো টু মাই নাইবার্স হাউস। টুমোরো মানে আগামীকাল, আগামীকাল আমি আমার প্রতিবেশীর বাড়িতে যাব। মাই নাইবার্স অ্যান্ড আই উইল কাম অ্যান্ড রিপ দ্য ক্রপস টুগেদার। তো আমি এবং আমার প্রতিবেশী মিলে আগামীকাল আমরা এই ফসলগুলো কাটব, পাকা ফসলগুলো। দ্য মাদার বার্ড অ্যান্ড দ্য চিক্স হার্ড দিস। তো কৃষক এবং তার স্ত্রীর এই কথাগুলো মাদার বার্ড মানে যে টুনটুনি পাখিটি এবং তার বাচ্চাগুলো শুনতে পেল। হার্ড মানে শোনা। দ্য চিক্স ওয়ার ফ্রাইটেন্ড, তখন চিক্স মানে এই পাখির বাচ্চাগুলো ভয় পেয়ে গেল। ফ্রাইটেন্ড মানে ভয় পাওয়া। ওয়ান অফ দ্য চিক্স সেড, তার মধ্য থেকে একটি বাচ্চা বলল, লেটস গো টু এ সেফ প্লেস। এখন আমাদেরকে একটি নিরাপদ জায়গায় যেতে হবে। উই মাস্ট লিভ দিস প্লেস এট ওয়ান্স, আমাদের যে কোনো উপায় এই স্থানটি পরিত্যাগ করতে হবে বা ছেড়ে যেতে হবে। দ্য মাদার বার্ড সেড, ডোন্ট বি অ্যাফ্রেড। মা পাখিটি, এই মা টুনটুনি পাখিটি বলল, ডোন্ট বি অ্যাফ্রেড, ভয় পাওয়ার কিছু নেই। দেয়ার ইজ স্টিল সাম টাইম ফর আস টু গো অ্যাওয়ে ফ্রম দিস প্লেস। এখনও আমাদের কাছে কিছু সময় আছে এই জায়গাটি ছেড়ে যাওয়ার, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। A few days later মানে কিছুদিন পর, the farmer and his wife come again to the field. কিছুদিন পর ফার্মার কৃষক এবং তার স্ত্রী আবার ধান খেতে আসলো। The farmer said to his wife, কৃষক তার স্ত্রীকে বলল, I can't wait for my neighbor to help me. আমি আর আমার প্রতিবেশীর সাহায্যের অপেক্ষা করতে পারবো না। নাইবার মানে প্রতিবেশী, ওয়েট মানে অপেক্ষা। আই মাস্ট রিপ দ্য ক্রপ মাই সেলফ অ্যাট ওয়ান্স। আর বলল, আমি যে কোনো উপায় এই ফসলগুলো নিজে নিজে কাটতে হবে। দ্য মাদার বার্ড অ্যান্ড দ্য চিক্স হার্ড দিস, এবং এই ফার্মার এবং তার স্ত্রীর মধ্যে কথোপকথন মাদার বার্ড মানে টুনটুনি মা পাখিটি এবং তার বাচ্চাগুলো শুনতে পেল।
দ্য ফার্মার উইল নট ওয়েট ফর হিজ নাইবার্স হেল্প। মানে কৃষক তার প্রতিবেশীর সাহায্যের অপেক্ষা করবে না। হি ইজ গোয়িং টু রিপ দ্য পেডি হিমসেলফ। এবং সে নিজে নিজে এই ফসলগুলো ধানগুলো কাটবে। দ্য মাদার বার্ড সেইড। এই কথাগুলো এই টুনটুনি মা পাখিটি বলল তার বাচ্চাকে যে কৃষক আর তার প্রতিবেশীর সাহায্যের অপেক্ষা করবে না, সে নিজে নিজে ধানগুলো কাটবে। নাও উই মাস্ট গো টু এ সেফ প্লেস এট ওয়ান্স, হি সেইড। এ মা পাখিটি বলল তার বাচ্চাকে যে এখন আমাদের যে কোনো উপায়ে এই স্থান ছেড়ে চলে যেতে হবে। তো আমরা গল্পটি বুঝলাম। এখন এই গল্পের সাথে অ্যাক্টিভিটি দিয়েছে 13A, রিড দ্য স্টোরি। এই গল্পটি পড়ো। তো আমরা যেহেতু এই গল্পটি পড়েছি, ফাইন্ড অ্যান্ড রাইট ওয়ার্ডস বিগিনিং উইথ F and S। ফাইন্ড মানে বাইর করা, খুঁজে বাইর করো এবং লিখো যেসব শব্দ বিগিনিংস উইথ F, F দিয়ে আরম্ভ হয়, অ্যান্ড S, আর যেসব শব্দ S দিয়ে আরম্ভ হয়। তাহলে আমি এখানে লিখেছি যেমন ফিল্ড, আমরা এই প্যাডি ফিল্ডের সাথে F দিয়ে ফিল্ড, তারপর ফার্মার, ফ্রাইটেন্ড, ফিল্ড মানে মাঠ, ফার্মার কৃষক, ফ্রাইটেন্ড মানে ভয় পাওয়া। এই শব্দগুলো F দিয়ে পেয়েছি এখানে, তোমরা যদি দেখো তাহলে পেয়ে যাবে। তারপর S দিয়ে যেমন স্মল ছোট, স্টার্টেড মানে আরম্ভ করা, সেফ নিরাপদ, স্টিল এখনো। তাহলে এই ওয়ার্ডগুলো তোমরা এই বোর্ডটির মধ্যে লিখবে। তারপর কি দিয়েছে অ্যাক্টিভিটি 13B, নাও রিড আউট ইয়োর ওয়ার্ডস টু দ্য রেস্ট অফ দ্য ক্লাস। এখন কি করতে হবে, এই শব্দগুলো তুমি তোমার ক্লাসে পড়ে শোনাতে হবে, তোমার সহপাঠীদের বা ক্লাসে দাঁড়িয়ে তুমি শোনাতে পারো। তারপরের অ্যাক্টিভিটি, লেটস সি হাউ মাচ উই হ্যাভ আন্ডারস্টুড। তাহলে দেখে নিয়ে যাও যে আমরা এই গল্পটি পড়ে কতটুকু বুঝলাম। তাহলে এই অ্যাক্টিভিটিটি এই গল্পের সঙ্গে সম্পর্কিত। এতে দিয়েছে হু বিল্ট এ নেস্ট ইন দ্য প্যাডি ফিল্ড। এই ধান খেতে কে বাসা তৈরি করেছিল, নেস্ট মানে পাখির বাসা। বি, হু কেম টু দ্য প্যাডি ফিল্ড অ্যান্ড উইথ হুম। কে এই ধান খেতে এসেছিল এবং তার সঙ্গে কে ছিল বা কার সঙ্গে এসেছিল। সি, টুমোরো আই উইল গো টু মাই নাইবার্স হাউস হু সেইড। যে আগামীকাল আমি আমার প্রতিবেশীর বাড়িতে যাব, এই কথা কে বলেছিল। এই প্রশ্নগুলোর উত্তর আমরা যদি লিখি তাহলে এভাবে লিখব। এ, হু বিল্ট এ নেস্ট ইন দ্য প্যাডি ফিল্ড। কে ধান খেতে বাসা তৈরি করেছিল। এ টেইলর বার্ড মানে একটি টুনটুনি পাখি বা দর্জি পাখি, বিল্ট এ নেস্ট ইন দ্য প্যাডি ফিল্ড। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখব। বি, হু কেম টু দ্য প্যাডি ফিল্ড অ্যান্ড উইথ হুম। কে ধান খেতে এসেছিল এবং কার সঙ্গে। অ্যান্সার, দ্য ফার্মার কেম টু দ্য প্যাডি ফিল্ড উইথ হিজ ওয়াইফ। কৃষক তার স্ত্রীর সাথে করে বা তার স্ত্রীকে নিয়ে ধান খেতে এসেছিল। সি, টুমোরো আইল গো টু মাই নাইবার্স হাউস। আগামীকাল আমি আমার প্রতিবেশীর বাড়িতে যাব। হু সেইড, এই কথাটি কে বলেছে। তো আনসার, দ্য ফার্মার সেইড দিস। ফার্মারই কৃষক এই কথাগুলি বলেছিল বা এই কথাটি বলেছিল। এতটুকু লিখলেই হয়ে যাবে। যদি তোমরা অ্যাড করতে চাও টু হিজ ওয়াইফ, তার স্ত্রীকে বলেছিল, হবে, কোনো অসুবিধা নাই। আজকের ভিডিও এতটুক। পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য লেসনের অ্যাক্টিভিটিগুলো সমাধান করার চেষ্টা করব। যারা এখনও আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।